মিস হবে না আপনার পছন্দের টিভি শো। দেখুন জি5 অ্যাপে একদম ফ্রি। অনেকক্ষণ ধরে তুমি অনেক বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলছো। এরা যাই করুক, বর্ষার মতো কোঠায় ছিল না। হ্যাঁ, আর যে মেয়ে একবার কোঠায় যায় সে এই সমাজে ফিরে আসতে পারে না, ফেরাটা উচিত নয়। একদম তাই, একদমই তাই। রায়দা, আপনি এরপরেও কাকু দাঁড়ান। রায় কাকু, আপনার সাহস আছে বলতে হবে। আমার কাছে সবার অপকর্মের কুকীর্তির সমস্ত প্রমাণ রয়েছে, সেটা জানার পরেও যে আপনার গলা দিয়ে তো আওয়াজ বেরোচ্ছে, সেটা দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে। বর্ষার কোঠা বাড়ি থেকে ফিরে আসেনি, খুব সমস্যা, আপনি খুব বিরক্ত। দাঁড়ান, তাহলে আপনার কীর্তি দেখে এখানে সবার কি রিয়াকশন হয় সেটা তাহলে দেখতে হচ্ছে। মানে মুখে কি করে বলি বলুন? সবার কুকীর্তি যখন আমি দেখিয়েছি, আপনারটাও তো দেখাতে হবে, তাই না? বর্ষাকে যে কোঠায় ওর জানোয়ার বর বিক্রি করে দিয়ে এসেছিল, সেই কোঠায় নিয়মিত কার যাতায়াত আছে সেটা একটু দেখে নেওয়া যাক। হ্যাঁ, ফুর্তি কর ভাই, একটা জীবন, ফুর্তি কর। বন্ধ করো, তোমরা এসব করতে পারো না। আমার সর্বনাশ এইভাবে করতে পারো না, আমার সংসারটা বন্ধ করো প্লিজ, প্লিজ। ছি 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 ছি। রায়দা, শেষে আপনিও সেগুলো বলবো নাকি আপনারা যারা অতিথির মতন এখানে এসেছেন তারা খাবেন আর অন্যের পার্সোনাল ম্যাটারে না খুঁচিয়ে তাদের যেটা প্রাপ্য সম্মান সেটা তাদেরকে দেবেন? আপনারাই বলুন। দেখুন, প্রবলেম সবারই আছে। আমি আগেও একটা কথা বলেছিলাম, আবারও বলছি, খারাপ সময় পারলে পাশে এসে দাঁড়ান। বর্ষা তো আপনাদের মেয়ের মতন, আপনাদের উচিত ছিল ওর সাথে যে অন্যায়টা হয়েছে তার প্রতিবাদ করা। এই খারাপ সময় ওর পাশে এসে দাঁড়ানো, ওকে সাহস জোগানো, ওকে নিয়ে কেচ্ছা করা নয়। সত্যি আমার খুবই ভুল হয়ে গেছে, খুবই অন্যায় হয়ে গেছে। বর্ষাকে এভাবে এখান থেকে চলে যেতে বলা আমার উচিত হয়নি। ও তো আমার মেয়ের মতো। বর্ষা মা, তুমি এখানে থাকো, তুমি এখানে থাকলে বা খেলে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু বর্ষার আপত্তি আছে কাকু। এতক্ষণ ধরে ওকে নিয়ে যারা যারা যা যা খারাপ কথা বলেছে তাদেরকে এখানে ভরার সময় বর্ষার কাছে ক্ষমা চাইতে হবে। বর্ষা, আমাদের সত্যি ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। বর্ষা, তুমি এখানেই থাকো। আবার প্রমাণ হয়ে গেল রে মা, তুই দত্তবাড়ির লক্ষ্মী ছিলিস, আছিস, আর চিরকাল থাকবি। জি5 ডাউনলোড করুন আর সব এপিসোড দেখুন একদম ফ্রি।